জীবনের এমন একটা পর্যায়ে আছি, না নিজেকে ভালো রাখতে পারছি, না অন্য কারো ভালো থাকার কারণ হচ্ছে। যেখানে কোলাহল সেখান থেকে নীরবে সরে সে নীরবতার সাথে সখ্যতা করে তুলছে। বদ্ধ রুমে আস্ত একটা দিন কেটে যাচ্ছে, বুঝতেই পারছি না। আধারে ডুবে তলিয়ে যাচ্ছি, অথচ বাহিরের আলোর সান্নিধ্য খুঁজে নিচ্ছি না। মানুষ ক্যারিয়ারের পেছনে হন্য হয়ে ছুটছে, অথচ এসবের প্রতি আমার ব্যাপক অনীহা। সারাদিন না খেয়ে কাটিয়ে দিচ্ছি, অথচ ক্ষুধার যন্ত্রণা আজ করতে পারছি না। সারাদিনের ক্লান্তি বলতে ওই দীর্ঘশ্বাসেই আটকে আছে। মোবাইলের সাইলেন্ট মুড অন করেই থাকে। বুঝতেই পারছি না সারাদিনে কতজন খোঁজ করেছে, কিংবা কেউ খোঁজ করেছে কি করেছে না তা জানারও কোনো আগ্রহ হচ্ছে না। শুধুমাত্র দীর্ঘশ্বাসের ভারী ঘ্রাণ জানান দিচ্ছে কোনো একজনের শূন্যতার কথা। আমার তাকে ভীষণ প্রয়োজন, অন্তত এই না থাকার ভিড়ে, না পাওয়ার ভিড়ে। মাঝে মধ্যে নিজেই বুঝে উঠতে পারছি না এসব কি হচ্ছে আমার সাথে, কেন হচ্ছে, এর সমাধান কি। আবার এটাও বুঝে উঠতে পারছি না আমি কি সমাধানের উপায় খুঁজছি, নাকি সমস্যার পিছু ছুটছি।